ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যাগেন। আজকে একটি আনবক্সিং নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সো এটা হচ্ছে DJI Osmo Action 3। এটাই আজ আমি আনবক্স করব তোমাদের সামনে। এর আগে আমার কাছে DJI এর অ্যাকশন ফার্স্ট জেনারেশনটা ছিল এবং সেকেন্ড জেনারেশন লঞ্চ হয়েছিল, সেটা নিইনি। বাট অ্যাকশন 3টা এত সুন্দর করেছে, তো এটা আমি অর্ডার করেছিলাম এবং এটা অ্যাডভেঞ্চার কম্বো মডেল, মানে এর সঙ্গে এক্সট্রা আরো অনেক কিছু আছে এবং এর ফিচার্স গুলো এবং কি কি আসছে সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। সো আমার কাছে অ্যাকশন 1ও আছে, মানে যেটা ফার্স্ট জেনারেশন, এটা এতদিন ধরে ইউজ করতাম। এটাও খুব ভালোই কাজ করতো, হ্যাং অ্যাটলিস্ট করতো না, যেটা গোপ্রোর প্রবলেম। গোপ্রো হ্যাং করতো এবং অনেক টাইম গোপ্রো আমি ইউজ করেছি, অনেক টাইম দেখতাম যে মেমোরি কার্ড করাপ্ট হয়ে গেছে গোপ্রো 9-এ এবং 10-এ, এবং অনেক টাইম এমনও হয়েছে যে রেকর্ড করে এসেছি, বাড়ি এসে দেখছি যে ক্যামেরা হ্যাং করে আছে। সো DJI Osmo Action এর প্রবলেম গুলো ছিল না, এটা খুব স্মুথ এবং দারুণ ক্যামেরা ছিল। সো এখন দেখা যাক যে এই Action 3 Osmo Action 3টা কেমন করেছে। তো দেরি না করে চলো আনবক্স করি এটা। ফার্স্টে আমি এই ইউনিটটা খুলি। এটা হচ্ছে ব্যাটারি ইউনিট। এর সঙ্গে যেহেতু আমার এটা অ্যাডভেঞ্চার কম্বোতে এটার সাথে আসছে। এটা হচ্ছে কি তোমার ব্যাটারিতে কতটা চার্জ রয়েছে, 3টে ব্যাটারিতে, সেটা দেখায় এবং এইভাবে এটা ওপেন হয়, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো। তো তোমাদের ব্যাটারি কোনো সমস্যা হবে না, কারণ 3টা ব্যাটারি অলরেডি তোমাদের এট এ টাইম চার্জ থাকবে। অ্যাডভেঞ্চার কম্বোতে এটাই ফিচার্সটা খুব সুন্দর যে এটার সাথে দিচ্ছে এবং সি টাইপ চার্জিং আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা খুবই ভালো জিনিস এবং ব্যাটারিগুলো তোমরা এভাবে বার করে সিম্পলি ক্যামেরায় লাগিয়ে দিলেই তোমরা ইউজ করতে পারবে। তো এটা দারুণ জিনিস অ্যাকচুয়ালি, যারা ব্লগ করবে বা বেশি লেন্দি টাইম চায় তাদের জন্য। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ মেমোরি কার্ড রাখার জায়গা রয়েছে এই জায়গাগুলোতে। সো কিছু ম্যানুয়ালস রয়েছে, এটা ডাটা কেবল রয়েছে এবং এটা হচ্ছে ক্যামেরাটা। সো তোমরা দেখতে পাচ্ছ যে লেন্স প্রোটেকশন দেওয়া রয়েছে, এখানে একটা রাবার রয়েছে যাতে ঘোরাতে এবং স্ক্র্যাচেস আসতে মানে না আসে এবং ঘোরাতে যাতে সুবিধা হয় তার জন্য। সো খুব কম্প্যাক্ট সাইজ এবং দেখে তো খুব সুন্দরই লাগছে। আমি ফুটেজ কোয়ালিটি তোমাদেরকে এর পরের ভিডিওতে শেয়ার করব। সো তোমাদের দেখাই, এটা হচ্ছে ওল্ডারটা, মানে ফার্স্ট জেনারেশনটা, এবং এটা সেকেন্ড জেনারেশনটা। তোমাদেরকে থিকনেসটাও দেখাই, তোমরা দেখো থিকনেস দেখতে পাচ্ছ এবং এই সাইড থেকেও থিকনেসটা দেখো এবং ক্যামেরার ফ্রন্টের দেখো। এইটা টাচ স্ক্রিনটা না, ফ্রন্টেও টাচ স্ক্রিন দিয়েছে, যেটা এটা ফ্রন্টে আগে টাচ স্ক্রিন ছিল না। সো আমি র্যাপারটা খুলে তোমাদের দেখাই যে এটার টাচ স্ক্রিনটা কত। ওপেন করে নিয়ে এই যে অ্যাকশন 3 লেখা রয়েছে, যেটা নতুন শর্টকাট মাউন্ট দিয়েছে, ম্যাগনেটিক মাউন্ট, সেটা এখানে। এবং এখানে তোমাদের মাইক্রোফোন অ্যাটাচমেন্টস দিয়েছে এই সাইডটাই। এই সাইডটা তোমাদের ব্যাটারি কম্পার্টমেন্ট, আই থিঙ্ক এই যে ব্যাটারি কম্পার্টমেন্ট এবং মেমোরি কার্ড ঢোকানো জায়গা এই সাইড। তো এটা বক্স আশা করি মাউন্টস গুলো রয়েছে, দুটো মাউন্টস দিয়েছে, ঠিক আছে, ম্যাগনেটিক মাউন্টস, এবং একটা কেস দিয়েছে, একটা অ্যাডহেসিভ দিয়েছে, মানে এটা কত সেন্টে যদি তোমরা ইউজ করতে চাও সেটা দিয়েছে, স্ক্রু দিয়েছে এবং আরেকটা স্ক্রু দিয়েছে লাইটের জন্য, এবং একটা রাবারও এক্সট্রা রয়েছে। বাহ, খুব ভালো জিনিস। এবং তোমাদের কেসটাও আমি দেখাই, এটা কেস, এই কেসটা দিয়েছে সাথে, এবং এক্সট্রা মনে হয় রাবার প্যাকেজিং, রাবারটাও দিয়েছে, লেন্স গার্ডটা, এই যে এটা লেন্স গার্ডটাও দিয়েছে। সো এটা দুটো একই ধরনের দিয়েছে, আমি যে কোনো একটা দেখাই, দুটোই একই জিনিস। এটা হচ্ছে ম্যাগনেটিক মাউন্ট, এভাবে রেখে দিলে এই যে খুব মুশকিল, মানে এটা ছুটা খুব মুশকিল, মানে অ্যাটাচমেন্টের প্রচুর মানে সহজ। এই যে ম্যাগনেটিক, মানে এটা খুব কুইক রিলিজ বলে, এই টেকনোলজিটাকে কুইক রিলিজ টেকনোলজি বলে। এত সুন্দরভাবে অ্যাটাচ হচ্ছে যে এটা ছুটার কোনো সিন নাই। দেখো আমি কতটা নড়াচ্ছি তাও ছুটছে না, দারুণ জিনিস দিয়েছে, মানে শর্টকাট। আগেকার গোপ্রো বা অন্যান্য কিছু খুব টাইট ভাবে ওই স্ক্রু গুলো দিয়ে টাইট করতে হতো, এটা সিম্পলি এভাবে দিয়েছে, খুব ভালো টাইট দেখতে পাচ্ছি আমি। এবং এই ক্যামেরাটার আরেকটা প্লাস পয়েন্ট আছে কি, এটাকে যারা রিলস বানাবে, শর্টস বা রিলস বানাবে, তাদের জন্য এটা খুব ভালো। কারণ তোমাদের দেখাই কেন ভালো। এটাকে তোমরা এইভাবে এই মাউন্টের মধ্যে অ্যাটাচ করে দিয়ে তোমরা অনেক কিছু করতে পারবে। সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে মাউন্ট করে দিলে, এবার তোমরা দেখো এটাকে, এটা দিয়ে এইভাবে মানে পোর্ট্রেট, এভাবে মানে রিলস বানানোর জন্য বা শর্টস বানানোর জন্য এভাবে ইউজ করতে পারবে। ল্যান্ডস্কেপ তো ইউজ করতে পারবেই, প্লাস এইভাবেও এই মোডটাও দিয়েছে, মানে ডিসপ্লেটাও এভাবে ঘুরে যাবে। তো এটা খুব দারুণ ফিচার্স দিয়েছে, মানে যারা রিলস, টিকটক বা এইসব ধরনের ভিডিও বানাও তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। তো এটাই ছিল আজকে DJI Action 3 আনবক্সিং, তোমাদের সঙ্গে এটাই আমি আজকে শেয়ার করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো যারা নতুন আছো। আজকের মতো ভিডিওটি এখানে, এরপর আসবে এর কোয়ালিটি এবং সমস্ত কিছু টেস্ট তোমাদের সামনে নিয়ে। তো আজকের মতো বাই, টাটা।